হাই ফ্রেন্ডস, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আজকে আমি এখানে একটা রেসিপি নিয়ে এসেছি, মরলা মাছের পোড়া। তো আমি মরলা মাছটাকে পেঁয়াজ, নারকেল আর সর্ষে বাটা, লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি, সেটা মেখে আমি রেখে দিয়েছি। দেখতেই পারছো এখানে মাখা আছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নটা দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মিক্স করে মাছ রাখাটা, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। খুবই সিম্পল রান্নাটা নিয়ে এসেছি, তোমরা দেখতে পেয়েছ। এখন আমি ঢাকাটা খুলবো 5 মিনিট পরে। তো এই দেখছো, এখন একটু এটাকে উল্টে পাল্টে দিতে হবে। একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে আবার 5 থেকে 10 মিনিটের জন্য আবার ঢেকে দেবো। এখন আবার ঢেকে দিয়েছি। কিছুক্ষণ হওয়ার পর আবার ঢাকনা খুলে দেখছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার মরলা মাছের পোড়াটা হয়ে গেছে। দেখো বেশ সুন্দর নিচেও লেগে গেছে। এটা যেহেতু মরলা মাছের পোড়া, তো নিচে একটু লেগেই যাবে, স্বাভাবিক। তো আমার এটা হয়ে গেছে। দেখো কেমন হয়েছে আমাকে কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই। আজকে আমি খুব সিম্পলভাবে একটা সিম্পল রেসিপি দেখাচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই দেখতেই পারছো আমার রেডি মরলা মাছের পোড়া। কেমন হয়েছে একটা সিম্পল রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে,